as we were unable to complete the principle of serving in the previous lecture, now I am continuing the principle of serving in this content, in this lecture. The first principle of serving is to work all from the part, whole to part. According to this principle, the whole area is first enclosed by main station, that means controlling station, and main survey lines, that means controlling lines. The area is then divided into a number of parts by forming oil condition triangle. Oil condition triangle means the angle not greater than 120 degree and not less than 30 degree. A nearly equilateral triangle is considered the best oil condition triangle. The main survey lines are measured very accurately with a standard chain. Then the sides of triangle are measured. The purpose of this process of working is to prevent the accumulation of error. During this procedure, if there is any error in the measurement of any sides of triangle, then it will not affect the whole work. The error can always be detected and eliminated. I have already discussed in the previous lecture. তাহলে কি করলাম, আমরা হোল এরিয়াটাকে আমরা বিভিন্ন ওয়েল কন্ডিশন ট্রায়াঙ্গেলে ডিভাইড করে নিয়ে আমরা সেটাকে সার্ভে করছি, মেজারমেন্ট করছি। তাতে কি হবে, যদি কোনো পার্টিকুলার একটা এরিয়াতে পার্টিকুলার ট্রায়াঙ্গেলের জন্য যদি কোনো এরর অকার্ড হয়, সেই এররটা আদার্স পুরো হোল ওয়ার্ককে এফেক্ট করবে না, এবং আমরা ওই পার্টিকুলার ট্রায়াঙ্গেলের জন্য যে এররটা হচ্ছে ওটাকে আমরা এলিমিনেট করতে পারবো। ঠিক আছে, তো এটা মোর অ্যাকুরেট। But if the result is the reverse, if the reverse process, that means from the part to the whole, is followed, then the minor error in the measurement will be magnified in the process of expansion, and a stage will come when this error will become absolutely uncontrollable. That means you see, in this case, we are, the principle of surveying is part, from part to whole. Here, the key point is the error occurred at this point. This is absolutely uncontrollable, not possible to control this point. If you want to control this point or rectify this, you have to measure from point A, or you can say from the initial. So প্রথম থেকে আমাকে করতে হবে এটাকে, এই এররটাকে রেকটিফাই করা খুব মুশকিল। সো আমরা অলওয়েজ আমরা এই প্রিন্সিপালটাকে ইউজ করব, হোল টু পার্টে আমরা কাজ করব। নেক্সট, টু লোকেট লোকেশন অফ এ পয়েন্ট from two control point. The relative position of the point to be surveyed should be located by measurement from at least two points of reference, the position of which have already been fixed. Let P and Q be the reference point on the ground. This P and Q are the reference point. Position of this point have already fixed, and the PQ distance is already measured. The distance PQ can be measured accurately, and the relative position of P and Q can be plotted on the sheet the same. Okay, the point P and Q will thus serve as the reference point for fixing the relative position of other point. Okay, so P and other একটা point কে fix করার জন্য, that means R point কে fix করার জন্য P and Q are the reference point. এর সাপেক্ষে আমি R pointটাকে fixed করব। Any other point such as R can be located by any of the following direct method. এখানে কতগুলো method আমরা one by one discuss করব। তাহলে কিভাবে দুটো reference point এর সাপেক্ষে আমরা
অন্য একটা পয়েন্ট আর কে লোকেট করতে পারি সেগুলো দেখে নেব। ডিস্টেন্স পি আর অ্যান্ড কিউ আর ক্যান বি মেজার্ড অ্যান্ড পয়েন্ট আর ক্যান বি প্লটেড বাই সুইমিং দ্য টু আর্কস টু দ্য সেম স্কেল টু হুইচ পি কিউ হ্যাজ বিন প্লটেড। ওকে, তাহলে কি আমরা পি অ্যান্ড কিউ আর দ্য রেফারেন্স পয়েন্ট, আরটাকে আমরা সিলেক্ট করবো, কীভাবে লোকেট করবো আরটাকে, পি আর ডিস্টেন্স আমরা মেজার করেছি, কিউ আর ডিস্টেন্স মেজার করেছি, এখানে দুটো আর্ক টানবো এখান থেকে মেজার করে, অ্যান্ড যে পয়েন্টে ইন্টারসেক্ট করবে সেখানে আমরা আর পয়েন্টটা লোকেট করতে পারবো। এভাবে লোকেট করতে পারি ফার্স্ট মেথড অনুযায়ী। এই মেথডটা কোথায় ইউজ হয়? দ্য প্রিন্সিপাল ইজ ভেরি মাচ ইউজড ইন চেন সার্ভিং, চেন সার্ভিং এর ক্ষেত্রে এটা আমরা ইউজ করি। নেক্সট সেকেন্ড মেথড, এ পারপেন্ডিকুলার আর এস ক্যান বি ড্রপড অন দ্য রেফারেন্স লাইন পি কিউ অ্যান্ড পি এস অ্যান্ড আর এস আর মেজার। তাহলে কি একটা পি কিউ এই লাইনটা আছে, ঠিক আছে, রেফারেন্স লাইন আছে আমাদের কাছে পি কিউ, পি পি অ্যান্ড কিউ রেফারেন্স পয়েন্ট, পি পি কিউ হচ্ছে রেফারেন্স লাইন। এবার কি আমরা পি এস মেজার করবো আর এস মেজার করবো, এই আর এসটা আমরা পারপেন্ডিকুলার নেব। তাহলে আমরা এখান থেকে আমরা কত দূরে গিয়ে আর পয়েন্টটা লোকেট করবো, সেই মেজারমেন্ট আমাদের থাকলেই আমরা আর পয়েন্টটা লোকেট করতে পারি। এটা কোথায় ইউজ করা হয়? দিস প্রিন্সিপাল ইজ ইউজ ফর ডিফাইনিং ডিটেলস। ওকে, নেক্সট প্রিন্সিপাল, দ্য ডিস্টেন্স কিউ আর অ্যান্ড দ্য অ্যাঙ্গেল পি কিউ আর ক্যান বি মেজার্ড অ্যান্ড পয়েন্ট আর ইজ প্লটেড আইদার বাই মিনস অফ প্রোট্রাক্টর অর ট্রিগোনোমেট্রিক্যালি। ঠিক আছে, তাহলে কি হবে, আমাদের কাছে রেফারেন্স লাইন আছে পি কিউ, পি অ্যান্ড কিউ আর দ্য রেফারেন্স পয়েন্ট, আমরা কি করবো আলফা একটা অ্যাঙ্গেল নিলাম, সেই আলফা অ্যাঙ্গেলের সাপেক্ষে একটা লাইন ড্র করলাম, সেই লাইনটা কত, আমরা আমাদের কাছে ডিস্টেন্স কি আছে কিউ আর, আর কিউ আর এর ডিস্টেন্সটাও আছে, তাহলে এই ডিস্টেন্সটা কিউ আর ডিস্টেন্সটা এবং আলফা অ্যাঙ্গেল এই দুটোর মাধ্যমে আমরা আর পয়েন্টটাকে সেট করতে পারছি। নেক্সট, চার নম্বর মেথড কি আছে? ইন দিস মেথড দ্য ডিস্টেন্স পি আর অ্যান্ড কিউ আর নট মেজার্ড বাট অ্যাঙ্গেল আর পি কিউ, আর পি কিউ, আর পি কিউ দ্যাট মিনস অ্যাঙ্গেল বিটা অ্যান্ড অ্যাঙ্গেল আর কিউ পি আর মেজার্ড, আর কিউ পি মিনস অ্যাঙ্গেল আলফা আর মেজার্ড উইথ অ্যান্ড অ্যাঙ্গেল মেজারমেন্ট ইনস্ট্রুমেন্ট। ঠিক আছে, তাহলে আমরা অ্যাঙ্গেল মেজারমেন্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে আলফা বিটা এই দুটো অ্যাঙ্গেলকে আমরা মেজার করলাম। ফার্স্ট মেথডে আমরা কি করেছিলাম, অ্যাঙ্গেল কোনো অ্যাঙ্গেল মেজার করিনি, আমরা শুধু পি আর কিউ আর ডিস্টেন্স মেজার করেছিলাম। বাট এক্ষেত্রে আমরা ডিস্টেন্সটাকে অমিট করে দেবো, ডিস্টেন্স মেজার করবো না, শুধু অ্যাঙ্গেল মেজার করবো। এবং নোয়িং দ্য ডিস্টেন্স পি কিউ পয়েন্ট আর ইজ প্লটেড আইদার বাই মিনস অফ প্রোটেক্টর অর বাই সলিউশন অফ ট্রায়াঙ্গেল পি কিউ আর। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এই অ্যাঙ্গেল অনুযায়ী, এই অ্যাঙ্গেলের সাপেক্ষে আমরা এই লাইনটা ড্র করলাম, আলফা অ্যাঙ্গেলের সাপেক্ষে কিউ আর লাইনটা ড্র করলাম, এই দুটো লাইন যেখানে ছেদ করবে ইন্টারসেক্ট করবে সেই পয়েন্টটা আর আমরা লোকেট করে দেবো। এইটা বেসিক্যালি ইউজ করা হয় ট্রায়াঙ্গুলেশন সার্ভের ক্ষেত্রে। ঠিক আছে, আবার আমরা যদি সাইন রুল অ্যাপ্লাই করি, সাইন বাই এ সাইন বি বাই বি ইকুয়াল টু সাইন সি বাই সি, এই রুলটা অ্যাপ্লাই করলে আমরা ডিস্টেন্সগুলো পেয়ে যাবো, ট্রায়াঙ্গেলের প্রত্যেকটা ডিস্টেন্সগুলো পেয়ে যাবো। আমাদের কাছে আলফা বি ট্রায়াঙ্গেল আছে, আমাদের কাছে পি কিউ রেফারেন্স লাইনে মেজার ডিস্টেন্স আছে, কিভাবে পেয়ে যাবো আমরা। নেক্সট মেথড কি বলছে, পাঁচ নম্বর, অ্যাঙ্গেল আর কিউ পি অ্যান্ড ডিস্টেন্স পি আর মেজার্ড অ্যান্ড পয়েন্ট আর ইজ প্লটেড আইদার বাই প্রোটেক্টিং অ্যান অ্যাঙ্গেল অ্যান্ড সুইমিং অ্যান আর্ক ফ্রম পি আর প্লটেড ট্রিগোনোমেট্রিক্যালি। ঠিক আছে, আমরা কি করলাম, তাহলে আর কিউ পি, আর কিউ পি এই রেফারেন্স লাইন থেকে আমরা আর কিউ পি অ্যাঙ্গেলটা নিলাম, এই আলফা অ্যাঙ্গেল নিলাম, এবং আমরা এক্ষেত্রে আগেরটাতে কি করেছিলাম, তিন নম্বর মেথডে কি করেছিলাম, দেখো আমরা আলফা অ্যাঙ্গেল নিয়েছিলাম এবং কিউ আর ডিস্টেন্সটা মেজার করেছিলাম, মানে যেখানে যে যে সাইডে আমরা অ্যাঙ্গেলটা নিচ্ছি সেই সাইডেই ডিস্টেন্সটা মেজার করেছিলাম। বাট অ্যাঙ্গেল ফাইভে কি আমরা অপোজিট সাইডে, অপোজিট রেফারেন্স পয়েন্ট যেটা পি সেখানে আমরা ডিস্টেন্সটা নেবো আর এই সাইডে অ্যাঙ্গেলটা নেবো, এই দুটো পয়েন্ট দুটো যেখানে ছেদ করবে আর পয়েন্টে যেখানে ছেদ করবে সেই পয়েন্টটা হচ্ছে আমার যেটা পয়েন্টটা লোকেট করতে হবে, লোকেটেড পয়েন্ট। ওকে, এইভাবে তাহলে আমরা বিভিন্ন মেথডে আমরা একটা দুটো রেফারেন্স পয়েন্টের সাপেক্ষে আমরা আরও দুটো মেজারমেন্ট করে, তাহলে দুটো রেফারেন্স পয়েন্ট নিলাম এবং আরও দুটো মেজারমেন্ট করতে হচ্ছে, যেমন এখানে আলফা, এখানে পি কিউ আর, এখানে দুটো অ্যাঙ্গেল, এইভাবে আমরা আরটা আদার্স একটা পয়েন্টকে আমরা লোকেট করতে পারি।